ওয়েলকাম ব্যাক বন্ধুরা, আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে অন্নপূর্ণার ভান্ডারে মা আপনাদের জন্য বানিয়ে দেখাবে দুর্দান্ত একটা টি টাইম স্ন্যাক্স, আর সেটা হচ্ছে ব্রেড হাইড অ্যান্ড সিক। তো কী করে বানাচ্ছে এই স্ন্যাক্সটা চলুন দেখে নেওয়া যাক। ব্রেড হাইড অ্যান্ড সিক বানাতে মা নিয়ে নিয়েছে কতগুলো ব্রেডের স্লাইস, আর এই ব্রেডের স্লাইসগুলোকে এবার কাট করে নেওয়া হবে। কি করে কাট করছে দেখে নিন। তো একটা করে ব্রেড নিয়ে নেওয়া হবে, আর এটা হচ্ছে একটা স্টিলের গ্লাস মা নিয়ে নিয়েছে। এইভাবে ব্রেডের ওপর বসিয়ে কাট করলে কিন্তু ব্রেডটা বেরিয়ে আসবে। দেখুন গোল কাট হয়ে গেছে। এইভাবে মা সবগুলো ব্রেডকে কাট করে নেবে। আর একটা দেখিয়ে দিচ্ছে বন্ধুরা আপনাদের জন্য, ভালো করে প্রেস করতে হবে, তাহলেই দেখুন গোল কাট করে বেরিয়ে আসছে। এইভাবে মা দেখুন প্রতিটা ব্রেডকে গোল গোল করে কেটে নিয়েছে। এবার পুরটা বানিয়ে নেওয়া হবে। তার জন্য মা একটা বোল নিয়ে নিয়েছে, তার মধ্যে নিয়ে নেবে 250 গ্রাম ছানা। এই দেখুন এটা হচ্ছে ছানা, 250 গ্রাম আছে। এটা বোলের মধ্যে ঢেলে নেওয়া হচ্ছে। ছানাটাকে একটু স্ম্যাশ করে নেওয়া হচ্ছে চামচের সাহায্যে। আর এর মধ্যে অ্যাড করা হচ্ছে আলু সেদ্ধ। এর মধ্যে অ্যাড করা হচ্ছে মেয়োনিজ। এখানে 2 টেবিল স্পুন মেয়োনিজ অ্যাড করা হলো। এটা ঘরে তৈরি মেয়োনিজ বন্ধুরা, আপনারা মার্কেট থেকেও কিনে মেয়োনিজ অ্যাড করতে পারেন। এরপর এর মধ্যে অ্যাড করা হচ্ছে 1 টেবিল স্পুন গোলমরিচের গুঁড়ো বা ব্ল্যাক পেপার। আন্দাজ মতো নুন অ্যাড করা হলো। এটা হচ্ছে চিজ, আর এটা হচ্ছে মজরেলা চিজ। মজরেলা চিজের একটা টুকরো নিয়ে নেওয়া হয়েছে, এটাকে গ্রেট করে একটু দেওয়া হচ্ছে। তো মজরেলা চিজটা দেওয়া হয়েছে এখানে। এবার সমস্ত ইনগ্রিডিয়েন্টস, সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। ভীষণই হেলদি এটা বন্ধুরা। তো পুরটা আমাদের রেডি হয়ে গেছে। 2টো স্লাইস নিয়ে নিয়েছে ব্রেডের। এবার এর ওপর থেকে অল্প করে 1/2 টেবিল স্পুন মেয়োনিজ ব্রাশ করে দেওয়া হচ্ছে। তো এইভাবে মেয়োনিজটা দিয়ে দেওয়া হলো প্রথমে, আর তার উপর দিয়ে দেওয়া হচ্ছে পুরটা যেটা বানানো হলো। এবার এইভাবে প্রেস করে দেওয়া হচ্ছে ভালো করে। এইভাবেই বাকিগুলোকে মা রেডি করে নেবে। সবগুলো এইভাবে রেডি করে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। এবার আরেকটা বোল নেওয়া হয়েছে, আর বোলের মধ্যে নেওয়া হচ্ছে বেসন। 4 টেবিল স্পুন বেসন নেওয়া হলো। 1/2 টেবিল স্পুন চিলি ফ্লেক্স দেওয়া হলো এর মধ্যে। একটু গোলমরিচ দেওয়া হলো। আন্দাজ মতো নুন দেওয়া হলো। ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে বেসনটা। 1 টিস্পুন সেসমি বা তিল দেওয়া হলো, সাদা তিল এটা। এবার আন্দাজ মতো জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। আর ব্যাটারটা কিন্তু খুব ঘন হবে না, মোটামুটি পাতলা হবে ব্যাটারটা। ভালো করে জল দিয়ে গুলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কীরকম থিকনেস হবে ব্যাটারের, এই রকম থিকনেস হবে। ভালো করে গুলে নেওয়া হয়েছে ব্যাটারটা।
এবার পুর ভরা ব্রেডের স্লাইস দুটো ব্যাটারের মধ্যে এইভাবে কোট করে নিয়ে ছাঁকা তেলে ডিপ ফ্রাই করে নিতে হবে। আর গ্যাস ওভেনে বসিয়ে দেওয়া হয়েছে ফ্রাইং প্যান, আর তাতে দেওয়া হয়েছে রিফাইন অয়েল। রিফাইন অয়েলের কিন্তু ডিপ ফ্রাইটা করে নিতে হবে। বেশি করে একসাথে দিয়ে কিন্তু ভাজতে যাবেন না বন্ধুরা, তাহলে ওল্টাতে কিন্তু অসুবিধা হবে। 2 থেকে 3টে পিস দিয়ে তারপরে লো টু মিডিয়াম ফ্লেম রেখে ফ্রাই করে নিতে হবে। সাবধানে তেলটা এইভাবে আস্তে আস্তে দিতে হবে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ফুলে উঠছে। এবার সাবধানে উল্টে দেওয়া হবে। মনে রাখবেন বন্ধুরা, লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু ভাজতে হবে, না হলে একটা পিঠ বেশি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো ভাজা হয়ে গেছে, তুলে নেওয়া হচ্ছে। আমাদের ব্রেড হাইড অ্যান্ড সিক রেডি। তো রেডি হয়ে গেছে আমাদের ব্রেড হাইড অ্যান্ড সিক। মা সার্ভ করে দিয়েছে সার্ভিং ট্রেতে ব্রেড হাইড অ্যান্ড সিক্স, আর টমেটো সস দিয়ে সার্ভ করে দিয়েছে। আপনারা আপনাদের ইচ্ছা মতো সস বা চাটনির সাথে কিন্তু খেতে পারেন। আর ভীষণই মুচমুচে আর মুখরোচক হয়, একদম পারফেক্ট টি টাইম স্ন্যাক্স বন্ধুরা। আর আপনারা কিন্তু এটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খেতে দুর্দান্ত লাগে। ছোট থেকে বড় সকলেই কিন্তু এইরকম একটা স্ন্যাক্স খেতে খুবই ভালোবাসবে। আশা করি আপনাদের ভালো লেগেছে রেসিপিটা। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, পাশে বেল আইকনটা প্রেস করে অল অপশানে ক্লিক করে দেবেন। তো আজকের মতো এখানেই শেষ করলাম, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।